নাক ডাকার কারণ ও সমাধান। পৃথিবী জুড়ে নাক ডাকার অভ্যাস রয়েছে অনেক মানুষের। এই বিষয়টি অনেকের কাছে হাস্যকর হলেও এর ভেতরে রয়েছে চিন্তার বিষয়। এদিকে আবার গবেষণা দিচ্ছে এমন তথ্য। সম্প্রতি বার্সেলোনার একটি বিজ্ঞান সম্মেলনে বিজ্ঞানী আন্দ্রেয়াস পামের নেতৃত্বে সুইডেনের উপসালা বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক একটি গবেষণাপত্র প্রকাশ করেন। গবেষকদের দাবি, মানুষের নাক ডাকার পিছনে একটি বড় কারণ অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া বা ওএসএ। এই সমস্যার জেরে নাকের ভিতর দিয়ে বায়ুপ্রবাহের পথটি রুদ্ধ হয়ে আসে, তাই শব্দ হয় ঘুমের সময়। বিজ্ঞানীরা 4200 জন ওএসএ রোগীর উপর এই গবেষণাটি চালান, আর তাতে দেখা যায় রোগীদের প্রায় অর্ধেকেই শেষ 5 বছরের মধ্যে ক্যান্সারে আক্রান্ত হয়েছেন। আর এটি জানবার পর থেকেই অনেকের মনে প্রশ্ন, কেন এমন হয়? বিজ্ঞানীরা জানাচ্ছেন, বহু ওএসএ রোগীর মধ্যেই স্থূলতা, ডায়াবেটিসের মতো সমস্যা দেখা যায়। অনেক আগে ভাবা হতো সেগুলি ক্যান্সারের আশঙ্কা বাড়ায়, তবে নতুন পরীক্ষায় দেখা গিয়েছে এই সমস্যায় ভোগা মানুষের মধ্যে রক্তে তুলনামূলকভাবে অনেক দ্রুত অক্সিজেনের পরিমাণ কমে যায়। বিশেষ করে ঘুমের মধ্যে বেশি দেখা যায় এই সমস্যা। দীর্ঘমেয়াদী ভিত্তিতে এই অক্সিজেন হ্রাসের সমস্যায় বাড়িয়ে দেয় ক্যান্সারের ঝুঁকি। তবে গোটা বিষয়টি নিয়ে নিশ্চিত হতে আরও গবেষণার প্রয়োজন রয়েছে বলেই মত তাদের।